আমি যেটা এনভিএমই জেন 4 এর এটা প্রাইস পড়ছে 8800 টাকা। এটার সাথে একটা কেসিং দিয়েছি, কেসিং এর প্রাইস পড়ছে আপনার 3200 টাকা। আর একটি মনিটর দিয়েছি আপনার যে এওসি 22 ইঞ্চি আইপিএস ডিসপ্লের, এটা প্রাইস পড়ছে 13900 টাকা। আর আপনার জিগমা ট্যাকের যে ফ্যানটা দিয়েছি এটা প্রাইস পড়ছে আপনার 3300 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? আপনারা সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকেন সবসময়, আমরা এই দোয়া করি। তো আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে একটি রাইজন 5700X প্রসেসর দিয়ে ফুল একটা পিসি তৈরি করেছি। তো এটা ডিটেলস কী দিয়েছি আমি সব বলে দিচ্ছি। তো এই পিসিটা প্রাইস পড়েছে আপনার 89,200 টাকা। ফুল পিসিটা প্রাইস পড়েছে 89,200 টাকা। যদিও ভাই গ্রাফিক্স কার্ডটা পরে নেবে, কারণ যে গ্রাফিক্স কার্ডটা উনি চাচ্ছিল ইন্টেলের ARC 750 8GB গ্রাফিক্স কার্ডটা, এটা মার্কেটে একটু শর্ট আছে। তো ওইটা অ্যাভেলেবেল হবে হয়তো 5-7 দিন পরে, ও তখন আসলে আমরা এটা দেবো। তো ফুল পিসিটা পড়েছে আপনার 89,200 টাকা। তো আমি যে কনফিগারেশনটা তৈরি করেছি ওইটা ডিটেলস আমি বলে দিচ্ছি। এটার সাথে আমি প্রথমে একটি রাইজন 5700X একটি প্রসেসর দিয়েছি। এটা হলো আপনার টোটাল 32 MB ক্যাশের প্রসেসর। এটা আপনার ক্লক স্পিড হলো 3.4 আপ টু 4.6 GHz। এটাতে কোর আছে আপনার 8টা, থ্রেড আছে 16টা, টোটাল আপনার 36 MB ক্যাশের প্রসেসর। তো এটার সাথে একটা আমি মাদারবোর্ড দিয়েছি আপনার MSI MAG B550 টমাহক ফুল ATX বোর্ড। এটা একটা ফুল ATX বোর্ড। এটার সাথে র্যাম দিয়েছি আমি আপনার 16GB × 2 32GB র্যাম দিয়েছি জি স্কিলের টাইডেন জেড। এটা র্যামের প্রাইস পড়ছে 5200 করে × 2। এটার সাথে আমি আপনার একটা SSD দিয়েছি জেন 4 এর ক্রোশিয়াল। এটা স্মার্টের একটা অরিজিনাল প্রোডাক্ট। এটা জেন 4 আপনার একটা SSD। তো এটা রিড স্পিড হলো আপনার 5000 আর রাইড স্পিড হলো আপনার 3600। এটার সাথে আমি একটি কেসিং দিয়েছি আপনার ফার্স্ট প্লেয়ারের D4 কেসিং। আর এটার সাথে একটা মনিটরে দিয়েছি 22 ইঞ্চি আইপিএস ডিসপ্লে AOC ব্র্যান্ডের, মডেলটা হলো 22V2Q। এটা একটা আইপিএস ডিসপ্লে। এটাতে BGA পোর্ট আছে, HDMI পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, 3টা পোর্ট এটাতে আছে। তো এটার সাথে আমি একটা প্রসেসরে কুলিং দিয়েছি যেটা আপনার জিগমা টেক ব্র্যান্ডের। এটা ARGB একটি কুলিং ফ্যান এটা দিয়েছি। এটার সাথে একটি পাওয়ার সাপ্লাই দিয়েছি আপনার কর্সারের 650 ওয়াট পাওয়ার সাপ্লাই, CB 650 ওয়াট 80+ ব্রোঞ্জ সার্টিফাইড যে পাওয়ার সাপ্লাইটা ওটা দিয়েছি। এটার সাথে একটি গেমিং কিবোর্ড মাউস দিয়েছি আপনার SP ব্র্যান্ডের। এটার মডেল হলো KM200 ব্র্যান্ডের। তো টোটাল যে পিসিটা এটা প্রাইস পড়েছে আপনার 89,200 টাকা। তো যেগুলো প্রাইস আমি ইন্ডিভিজুয়াল আবার বলে দিচ্ছি। প্রসেসরটা প্রাইস পড়ছে আপনার 19,000 টাকা। এটার সাথে মাদারবোর্ড দিয়েছি আপনার 23,000 টাকা। এটার সাথে যে র্যাম দিয়েছি র্যাম 5200 করে, দুইটা র্যাম 10,400 টাকা, 32GB র্যামের প্রাইস। তো এটার সাথে একটা SSD দিয়েছি আপনি যেটা এনভিএমই জেন 4 এর, এটা প্রাইস পড়ছে 8800 টাকা। এটার সাথে একটা কেসিং দিয়েছি, কেসিংয়ের প্রাইস পড়ছে আপনার 3200 টাকা। আর একটি মনিটর দিয়েছি আপনার যে এওসি 22 ইঞ্চি আইপিএস ডিসপ্লের, এটা প্রাইস পড়ছে 13,900 টাকা। আর আপনার জিগমা ট্যাকের যে ফ্যানটা দিয়েছি এটা প্রাইস পড়ছে আপনার 3300 টাকা। আর পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আপনার 5500 টাকা। 650 ওয়াটের কিবোর্ড মাউস দিয়েছি আপনার 1600 টাকা। টোটাল 89,200 টাকা। তো ভিউয়ার্স, যে পিসিটা আমি বানিয়েছি ভাই আসছে হলো আপনার দিনাজপুর থেকে। তো ভাই একটু যদি আপনি আমাদের সাথে আসতেন এবং এটা আমাদের আপনার যে পিসিটা বানিয়েছি এবং আপনি হ্যাপি কিনা আমাদের সার্ভিসে বা কনফিগারেশনের প্রোডাক্টগুলো তো আপনি দেখেছেন, তো জেনুইন প্রোডাক্ট কিনা আপনি যদি একটু বলতেন আমাদের টেকনোপ্লেস সম্বন্ধে। জি ভাইয়া বলেন, আপনার পিসিটা সম্বন্ধে আমাদের বলেন, আপনার কি ভালো লাগছে আমাদের সাপোর্ট সার্ভিস বা যেগুলা করছি অ্যাসেম্বলিংটা করেছি? না, অ্যাসেম্বলি সবকিছুই ভালো হয়েছে, খালি গ্রাফিক্স কার্ডটা পেলে আর কি 100% দিতে পারি না। জি, আমরা স্যাটিসফাইড হইতাম। এখন মার্কেটে যেহেতু নেই, কোথাও নেই, যেহেতু আপাতত আর কি এটা দিয়ে আর কি চলতে হবে, পরবর্তীতে আসলে। তো তারপরও ভাই আমি ভাইকে একটি সাপোর্ট হিসাবে একটি কার্ড দিয়েছি আপনার 4GB একটি গ্রাফিক্স কার্ড দিয়েছি চলার জন্য। যখন আসবে আমরা ওই কার্ডটা রেখে ওনাকে আরেকটি কার্ড দিয়ে দেবো। উনি যেহেতু পিসিটা 5700X দিয়ে নেবে এই হিসাবে আমি একটা কার্ড ওনাকে দিয়েছি। তো ভাই আসছিল দিনাজপুর থেকে। তো আপনারাও আসবেন ইনশাল্লাহ। আমাদের এখানে ল্যাপটপ, ডেস্কটপ, আপনার র্যাম, হার্ড ডিস্ক, SSD, কেসিং সবই পাওয়া যায়। আমরা ঢাকার বাইরেও কুরিয়ার করে থাকি। আমাদের শপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টার, লেভেল 5,
টেকনো প্লেস 562 563 নাম্বার আমাদের শপের নাম। আর স্ক্রিনে দাও আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনি যে কোনো সময় আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।